Hey everyone, so আজকে আমি মেক করব সফট অ্যান্ড ফ্লাফি স্লাইম। সো ফার্স্টে আমি এখানে ক্লে দিব, দেন অ্যাড করব ওয়াটার। এখানে আমি 3 চামচ ওয়াটার দেব, দেন ভালো করে মিক্সড করতে হবে। দেন আমার মনে হলো আর একটু ওয়াটার অ্যাড করতে হবে, দেন 1 ফোঁটা ওয়াটার দিলাম, দেন ব্লু কালার অ্যাড করলাম। দেন আমি এখানে অ্যাড করব ক্লিয়ার গ্লু। তোমরা চাইলে ফেভিকল ইউজ করতে পারো। সরি ফেভিকল তো আবার ক্লিয়ারও হয় আবার হোয়াইট গ্লো হয়, তোমরা দুইটা ইউজ করতে পারো, মানে যে কোনো আঠা ইউজ করলে হবে। দেন আমার মনে হলো আরেকটু ওয়াটার ইউজ করতে হবে, বাট এটা এখনও রেডি নয়। এটা ভালোভাবে মিক্সড করতে হবে। মিক্সড করে এখানে আমরা অ্যাড করব সাবানের ফেনা। সাবানের ফেনাটা দেওয়ার পর এটা স্লাইম আকারে রেডি। বাট এটা এখনও স্টিকি লাগলে তোমরা সাবানের ফেনা ইউজ করতে পারো। আমারটা হয়ে গেছে বাট এখনও স্টিকি আমারটা, তাই আমি আরেকটু সাবানের ফেনা ইউজ করব। একটু বেশি করে সাবানের ফেনাটা ইউজ করলে ভালো হবে। দেন এটা এত ভালো হবে আমার আগে জানা নেই। সাবানের ফেনাটা ইউজ করার পর এটা ওয়াটার স্লাইমের মতো হয়ে গেছে। এটা ওয়াটার স্লাইম প্লাস ক্লের স্লাইম। গাইস, তোমরা বিলিভ করবে না এটা যে এত সুন্দর পারফেক্ট হয়েছে। এটা পুরাই ওয়াটার স্লাইমের মতো হয়ে গেছে। দ্যাটস ওয়াই গাইস, এই ভিডিওটা আমার বেস্ট ফ্রেন্ডের কথাই করছি। আর কেমন হয়েছে ভিডিওটা তোমরা কমেন্টে বলে যাও। অ্যান্ড আমার ভিডিওতে আগের মতো লাইক হয় না, তোমরা লাইক করে দিও, কমেন্ট করো প্লিজ। বাই বাই। আর আমার ভিডিও তোমাদের কাছে কেমন লাগে কমেন্টে বলে যাও। বাই বাই।